ওয়েল, তাহলে আজকে আমার কাছে অ্যামাজন জাস্ট এই একটা বক্স পাঠিয়েছে। বক্সটা দেখতে বেশ বড়সড় আছে। কি আছে এই বক্সের ভিতরে, কি দিয়েছে আমার জন্য, এটাই দেখবো আনবক্সিং করে। অবশ্যই আমি অর্ডার দিয়েছিলাম আইফোন 4S, অনেকটাই ডিসকাউন্টে পেয়েছিলাম। বর্তমানে আমরা যদিও জানি সবাই, আইফোন কিন্তু এখন মার্কেট আউটে আছে। তারপর আমি ক্রয় করেছিলাম, মোটামুটি ভালো একটা প্রেশানে গিয়েছে, যেহেতু আমাদের অ্যামাজনে কিছু কিনতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু পেমেন্টটা আগে করতে হয়। সো কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। আমরা একটা আনবক্সিং করে দেখবো ভিতরে কি কি দিয়েছে। ওকে, তো আনবক্সিং এর জন্য আমি নিয়েছি একটা চাকু। আমি এটাকে সুন্দরভাবে আনবক্সিং করব, তারপরে দেখি যে এটার ভিতরে কি কি সরবদানি আছে। উম, খুব সুন্দরভাবে প্যাকেজিংটা করা হয়েছে, তার কারণ এটা অনেক দেশের থেকে আসে, বিভিন্ন দেশ থেকে অ্যামাজনের পার্সেলগুলো পারচেস করা হয়।